ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। This video is for junior homeopathic physicians for their teaching and learning. This girl is about 11 years. কত বয়স? 11 বছর বয়স। She has been suffering from allergic cough. কাশি ঠান্ডা লেগে নয়, অনেক দিন থেকে চলছে। তার মানে অ্যালার্জিক কাপ, কোনো একটা কারণে অ্যালার্জির ব্যাপার ঘটছে। বাড়ির কোনো কারণে হতে পারে। কুকুর বিড়াল আছে? কুকুর বিড়াল পোষো? ফুল গাছ আছে? সাদা ফুল গাছ? কোনো ফুল গাছ নেই? তো কোনো কারণে অ্যালার্জিক কারণ হতে পারে। বেডশিট ডেলি একদিন দুদিন পর পরই কাচবে, বাড়ির টাড়ি রোদে দেবে। সো অ্যালার্জিক কাপ 5 বছর ধরে বলছো? হ্যাঁ, 5 বছর। সো অ্যালার্জিক কাপ ফর লাস্ট 5 ইয়ার্স। এখন বয়স 11, তার মানে 6 বছর বয়স থেকে। ক্লাস 1-এ যখন পড়তে তখন থেকে? হ্যাঁ, কখন থেকে? 1-2 পড়েছ? ক্লাস 1-2 পড়েছ? সহজ পাঠ ছিল? আমাদের ছোট নদী বলো। আমাদের ছোট নদী চলে, জোরে জোরে বলো। আমাদের ছোট নদী চলে আঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় নদী। পার হয়ে যায় নদী? মনে নেই? পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, 2 ধার ঢালুতার উঁচুতার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাহি কাদা, 2 ধারে কাশবন ফুলে ফুলে সাদা, আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে। কিচ্ছু মনে নেই তোমার? কি অবস্থা! দিনে সেতা কিচিমিচি শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। পরের দিন মুখস্থ বলবা। তো 5 বছর ধরে অ্যালার্জিক কাশি। তোমার কাছে কতদিন চিকিৎসা হচ্ছে? 1 বছর। 1 বছর ধরে হোমিওপ্যাথিক ডাক্তারবাবু আমাদের গ্রামে প্র্যাকটিস করে। তোমার নাম? স্বরূপ ভট্টাচার্য। চিকিৎসা করেছে, ও দিয়েছে ক্যালকেরিয়া কার্প, ন্যাট্রামিউর, সাইলিশিয়া সালফার। ক্যালকেরিয়া কার্প, ন্যাট্রামিউর, সাইলিশিয়া সালফার, কিন্তু পার্মানেন্ট রিলিভ হয়নি, তাই আমার শরণাপন্ন হয়েছে। এখন দেখা যাক আমরা কি ওষুধ দিতে পারি, মেয়েটার সিমটোমেটোলজি কি বলছে। তো কাশিটা নির্দিষ্ট করার সময় নেই, তবে ওর মা বলছে সন্ধ্যের দিকে বা সকালের দিকে একটু বাড়ে। ঠান্ডা জল খেলে কমে না, বা গরম জল খেলে কমে না। লোকজনের সামনে গেলে বাড়ে কিনা দেখো নি। স্ট্রেঞ্জার্স অ্যাগ্রাভেটস নার্ভাস কাপ অ্যাম্বারগ্রিসিয়া, সেরকম কোনো সিমটম নেই। কিন্তু এই ছাড়া আর অন্য কোনো কষ্ট খুব একটা কিছু নেই। আর কোনো কষ্ট আছে তোমার? আর কোনো রোগ আছে? আর কোনো ব্যথা আছে? মনের কোনো ব্যথা আছে? বাবা মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? কোনো অভিযোগ নেই। সো ফরেন কান্ট্রি জানো তো এরকম বাচ্চাদের অভিযোগ শোনার পুলিশ আছে, পুলিশ ডিপার্টমেন্ট বাড়ি বাড়ি যায়। বলো তোমার বাবা মা কিছু বলতে, হ্যাঁ আমার বাবা খুব মেরেছে, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট। সো কনস্টিপেটেড, পায়খানা রোজ হয় না? পায়খানা এখন একদমই হচ্ছে না। তারপরে ডাক্তারবাবু বললেন নেচার কেয়ার ডাবল অ্যাকশন পাউডার, ওটা খেলে প্রোটিন হচ্ছে, না হচ্ছে। তো পায়খানা হচ্ছে না। পায়খানার সমস্যাটা ছোট থেকে গরমটা বেশি না শীত বেশি? গরম বেশি। গরম বেশি। হট পেশেন্ট। সর্দি কাশি প্রায় লাগে? সর্দি কাশি প্রায় লাগে না। কে কেস্টিং করেছে? 3টে প্লাস দিয়ে বসে আছো? হ্যাঁ, একেবারে লাগে না। তুমি 3 প্লাস দিয়ে বসে আছো, এইরকম কেস্টিং করলে তো। পিপাসা কেমন? সেরকম জল খাওয়ানো হয়, পটি হয় না।
নিজের থেকে খুব একটা খায় না। ফার্স্ট লেস 3 লিটার লিখেছো কেন? খাই 3 লিটার জল খাই। কী করে বোঝো? তুমি বোতল মেপে দাও? হ্যাঁ, বোতলে করেই খাই। নিজের থেকে খায় না তুমি খাওয়াও? খাই, কখনো কখনো নিজের থেকে খাই, আর বাড়িতে থাকলে জোর করে খাই। 3 লিটার বুঝলো কী করে? 3 লিটারের মতো হবে। কী করে হবে? তোমাকে মেপে মেপে দেখাচ্ছে মাপ? সেরকম একদম নির্দিষ্ট না। তাহলে তো বললো 3 লিটার, তুমি তাই লিখলে। এগুলো ইন্টারপ্রিটেশন করার দরকার। মোটামুটি খাও জল, একেবারে পিপাসা নেই তা না। দিনে ক গ্লাস খাও? গ্লাসে খাই না। বোতলে খাও কেন? বোতলে খাওয়া খুব খারাপ। আচ্ছা, হাওয়া ঢুকছে বোতলে ঢুকে খুব খারাপ। এক বোতল মুখের ভিতরে ঢুকিয়ে যদি খাও তাহলে ঠিক আছে। ঢকঢক করে উঁচু করে খাওয়া খুব খারাপ। ওর ভিতরে হাওয়া ঢুকে যায়, স্টোমাকে হাওয়া ঢুকছে প্রচুর পরিমাণে। জিভ দেখাও। টাং খুব ড্রাই নয়, খুব ময়েস্ট নয়। ঘুমালে মুখের মধ্যে লালা পড়ে, বালিশে ঘুমালে লালা পড়ে মাঝে মধ্যে, মাঝে মধ্যে নয়, সবসময়। সব সময় পড়ে। সো স্যালাইভেশন একটা পিকুলিয়ার সিমটম পাওয়া গেল। রোজ সকালে তুমি দেখো বালিশে লালা পড়ে আছে, রোজ দেখ মুখ দিয়ে লালা লেগে থাকে, স্যালাইভেশন। তো স্যালাইভেশন। কাঁচা নুন আগে নাকি প্রচুর খেত, এমনকি চুরি করে খেত। লবণ চোর হিসাবে ওনার খুব সুখ্যাতি ছিল। এখন সেই লবণ চোরের বদনামটা ঘুচেছে, এখন আর খাও না। এখন মিষ্টিটা পছন্দ করে বলছো? মিষ্টি ছোট থেকেই মিষ্টি। মিষ্টি ছোটো থেকেই পছন্দ করে। কোন মিষ্টি? রসগোল্লা? সব মিষ্টি। সব মিষ্টি। সো ডিজায়ার ফর সুইটস, ডিজায়ার ফর সল্ট আগে ছিল, এখন নেই। এখন নেই মানে ইচ্ছা করে? এখন আর ইচ্ছাও করে না। কিন্তু মিষ্টি ছোটো থেকে খায়। কাঁচা লঙ্কা লেখা আছে, খাও নাকি? সব খাই, মানে একদম খাই না সেটা। কাঁচা লঙ্কা রোজ নিতেই হবে এরকম কোনো ব্যাপার আছে? তাহলে তাকে ডিজায়ার ফর চিলি বলা যায় না। রুটি পছন্দ করে, রুটি পছন্দ করে। কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম? আইসক্রিমটা পছন্দ। আইসক্রিম সব বাচ্চারাই পছন্দ করে। একদম পাওয়ার দিতেই হবে এরকম ব্যাপার নেই। রোজ চান করে, বেদিং রেগুলারলি। তাড়াতাড়ি করে না, অনেকক্ষণ সময় নিয়ে করে? টাইম লাগে। বেদিং ডিজায়ার্স অ্যান্ড টেক্স টাইম। ভয় কিসের পায়? অন্ধকারের ভয় পায়। বজ্রপাতের একটু পায় বললে, বজ্রপাতের ভয় একটু বেশি পায় বলেছে। আর খেলা স্বপ্ন দেখে, প্রায় স্বপ্ন দেখো খেলা করছো, বিভিন্ন রকম খেলা। কি হাডুডু, ফুটবল, ফুটবল খেলছো দেখো, ওরে বাবা, ক্রিকেট, ব্যাডমিন্টন, খেলার স্বপ্ন মেয়েটি খুব দেখে। ডিজায়ার ফর প্লে কোনো রেপার্টরিতে আমরা পেলাম না সেরকম কোনো স্বপ্ন। রাগ বেশি না কম? এখন তো মনে হচ্ছে রাগ কম, কিন্তু তুমি বলছো বেশি। রেগে গেলে বোঝালে কমে না, জেদ ধরে থাকে? সেরকম জেদ নেই। অত জেদ নেই, একটু বোঝালে বুঝে যায়। সো রিলিভ বাই কনসোলেশন। ইরিটেবল টেম্পারামেন্ট, রিলিভ বাই কনসোলেশন। ডিজায়ার ট্রাভেলিং, বেড়াতে ভালোবাসে, লোকজনের সঙ্গে থাকতে ভালোবাসে। ডিজায়ার প্রেফার্স কোম্পানি। কথা বেশি বলে লিখেছে, এটা কি ঠিক? বড্ড বকে, নন স্টপ। এখন দেখে বোঝা যাচ্ছে না। নন স্টপ, লোকাসিয়াস মেন্টালিটি, কনস্ট্যান্ট কথা বলতে চাই, লোকাসিয়াস। কাজকর্ম সব তাড়াহুড়ো করে করে না আস্তে আস্তে? পড়ালেখা খুব তাড়াতাড়ি, কিন্তু খাওয়াটা আর স্নান করাটা, পটি করা দেরি। টান করা, পটি করা অনেক দেরিতে করে। চর্মরোগে একবার কি তেল না লোশন লাগিয়েছিল, সো সাপ্রেশন অফ স্কিন ডিজিজ আমরা বলতে পারি। আর গলার মধ্যে কি যেন মনে হয় বললে? চুল পেঁচিয়ে আছে। গলার মধ্যে মনে হয় একটা চুল পেঁচিয়ে আছে। গলার মধ্যে না জিভে? গলার মধ্যে। সো রেপার্টরি কি বলছে? এটা পিকুলিয়ার সিমটম দেখতে পারি। দুটো পিকুলিয়ার সিমটম, একটা ড্রিমস অফ প্লে, ড্রিমস অফ প্লে সেটা পেলাম না।
গলার মধ্যে থ্রোট হেয়ার সেন্সেশন অফ, চুল যেন পেঁচি আছে, এটা আছে। হেয়ার সেন্সেশন অফ আর্সেনিক, কার্বন সাল্ফ, কক্কাস ক্যাকটাই, ক্যালিবাইক্রোমিকাম, সাইলিসিয়া, সালফার, থুজা, ভ্যালেরিয়ানা। সালফার আছে, কিন্তু সালফার দিয়েছে, বললো সালফার 1-3 দিয়েছে, কিন্তু তাতে খুব একটা কাশি কমেনি, খুব একটা কমেনি। আর যখন কাশিটা শুরু হয় তখন মনে হয় গলায় কেউ বালি ঢেলে দিয়েছে। গলায় কেউ বালি ঢেলে দিয়েছে। দিয়ে বিজ করে। সাদা বালি না লাল বালি? লাল। লাল বালি। সো ন্যাট্রামিউরের অনেক সিমটম আছে। নুন আগে খুব খেত, অনেকক্ষণ ধরে চান করতে ভালোবাসে, তিতো ভালোবাসে, উচ্চে টুচ্চে সব, রুটি ভালোবাসে, পিপাসা মোটামুটি আছে। তো ন্যাট্রামিউরের কনস্টিপেশন আছে, ন্যাট্রামিউরের বেশ কিছু সিমটম আছে। কিন্তু ন্যাট্রামিউর তুমি কত দিয়েছিলে? 200 একবার, ছটা ডোজ দিয়েছিলাম। তারপরে 1 মাসের মধ্যে কমেনি, 1 মাসের মধ্যে কমেনি, তাই ডাক্তার আর ন্যাট্রামিউর দেয়নি। ক্যালকেরিয়া কার্ব দিয়েছিল, ক্যালকেরিয়া কার্বের সিমটম খুব একটা কিছু নেই, ঘামটাই বেশি আছে, এছাড়া আর তেমন কিছু নেই, শীত বেশি নেই। কনস্টিপেশন আছে, ঘাম আর কনস্টিপেশন বলে দিতে পারে। ফসফরাসের কি আছে? বজ্রপাতের ভয় আছে, লবণ আগে খেত, আইসক্রিম পছন্দ করে, দেখতে ফসফরাসের মতন আছে। সো ফসফরাস কিছু ভাবা যেতে পারে। পিপাসা আছে, ফিয়ার অফ থান্ডারস্টর্ম আছে, ডিজায়ার ফর সল্ট, কনস্টিপেশন ফসফরাসকে ইন্ডিকেট করে। কিন্তু পিকিউলিয়ার সিমটম, গলায় চুল দড়িয়ে আছে, সালফার হেপাটাইটিস আছে, চর্মরোগে মলম লাগিয়েছিল বললে, চর্মরোগে মলম লাগিয়েছিল। মিষ্টি ভালোবাসে খুব ছোটোর থেকে, মিষ্টি ভালোবাসে, চর্মরোগে মলম লাগিয়েছে। হ্যাঁ করো, মাথা নিচু করো, দিবে, হ্যাঁ করো, হ্যাঁ শব্দ। সো ফসফরাসের কিছু সিমটম আছে। অন্ধকারে ভয় পাও? অন্ধকারে ভয় নেই। বজ্রপাতের বাস পড়লে কি করো? মাকে জড়িয়ে ধরো। বজ্রপাতের ভয়। আইসক্রিম কি খুব খেতে ইচ্ছে করে? আইসক্রিম খুব খেতে ইচ্ছে করে। কিন্তু ফসফরাসের অ্যাভারশন টু সুইটস, এই মেয়ের স্ট্রং ডিজায়ার ফর সুইটস, স্ট্রং ডিজায়ার ফর সুইটস। চর্মরোগে মলম লাগানো হয়েছে। সালফার অলসো লিনথিন এমাসিয়েটেড কতকটা ফিগার আছে। সালফারের পিপাসা আছে এবং পিকিউলিয়ার আনকমন সিমটম, হেয়ার সেন্সেশন ইন দ্য থ্রোট। So sulfur is at first time thinking to prescribe. সালফার দিয়েছে ডাক্তার বলল, কিন্তু তাহলে আমি আমার কনফিডেন্স বেশি, কি ওষুধ দিয়েছে কি না দিয়েছে। As I am very fixed in sulfur, I do like prescribe the sulfur, the original HAPCO potency. 1, 2, 3 দিয়েছে বলল 5 পর্যন্ত। So I am giving sulfur 5, 6, 7, 8 twice in a day. Let's see the result. I shall share you the result. ফসফরাসটা পরের জন্য চিন্তা করা থাকবে। তো সালফার একবার দিয়েছে বলে যে আমি বন্ধ করলাম তা নয়। I am fixed
I am determined, I am from the symptomatology confirmed that sulfur at present the choice of medicine. কারণ এটা সাপ্রেশন তার থেকে হতে পারে, কী তেল লাগিয়েছিল ঘায়ের উপরে, আর মিষ্টি ছোটো থেকেই পছন্দ করে। সো লেটস প্রেসক্রাইব সালফার।